আরে ওটা কে? এই দেখ আমার কাছে চকলেট। আরে তুইও দেখ আমার কাছেও চকলেট। আয় আমরা দুজন মিলে এটা খুলে খাই। আমরা এখন খাবো। ওই দেখ দেখ দুইটা লোক আসতেছে। তার আগে বন্ধুরা আজকে আমরা দেখবো নেইমার নাকি মেসির বেশি ফ্যান। তুমি যদি নেইমার ফ্যান হয়ে থাকো তাহলে একটি লাইক করো, মেসি ফ্যান হলে সাবস্ক্রাইব করুন প্লিজ। ওই বন্ধুরা আসো আসো আমাদের সাথে এগুলো খাও। এই নাও, দাও যখন দিবা তো খাই দেখি কেমন লাগে। ও ভাই অনেক টেস্টি, সেই আমাকে অনেক ভালো লাগতেছে।